বন্ধুরা, কালকে ছিল আমার বাচ্চা মেয়েটির জন্মদিন। জন্মদিনে দামি উপহার দেওয়ার মতো আমার সামর্থ্য ছিল না। তখন মাথায় হুট করে একটা বুদ্ধি আসে। আমার বাচ্চা মেয়েটির মাটির তৈরি জিনিস দিয়ে খেলতে অনেক পছন্দ করে। শুধু আমার মেয়ে কেন, প্রত্যেকটা বাচ্চাই মাটির তৈরি জিনিস দিয়ে খেলতে অনেক পছন্দ করে। আমার কাছে আমার মেয়ে একজন প্রিন্সেস, তাই আমি চিন্তা ভাবনা করি আমি আমার প্রিন্সেসের জন্য মাটি দিয়ে একটি রাজপ্রাসাদ বানিয়ে দিব। তারপর আমি মাটি দিয়ে রাজপ্রাসাদ বানানো শুরু করে দেই। বন্ধুরা, অবশেষে আমার রাজপ্রাসাদটি দেখতে কেমন হয় কিন্তু তা দেখার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখছি মেয়েদের নাচানাচি ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবে। বন্ধুরা, অবশেষে আমার ছোট প্রিন্সেসের জন্য অনেক সুন্দর করে একটা রাজপ্রাসাদ বানিয়ে ফেলি। তোমাদের কাছে রাজপ্রাসাদটি দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও।